সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে আল রাফি ডেইরি ফার্মে। এই ফার্মে এসে জানতে পারলাম এই ফার্মে বেশ কিছু হাই কোয়ালিটির খুবই উন্নত মানের বকনা বাচ্চা সংগ্রহ করা হয়েছে। আজকে আপনাদের সেগুলোই দেখাবো, সেগুলোর জাতমান, বয়স, কেমন দাম হলে বিক্রি করবে, আশা বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ঘুরে আসি আল রাফি ডেইরি ফার্ম থেকে। আর আশা করি পুরোটা আয়োজন জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায়। তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন। আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের প্রাইমারি স্কুলের পূর্ব পাশে। প্রাইমারি স্কুলের পূর্ব পাশে আপনার খামারটা অবস্থিত, তাই তো? তো এবারে আসার পর দেখলাম বেশ কিছু হাই কোয়ালিটির বকনা বাচ্চা সংগ্রহ করছেন। কি কি জাতের রাখছেন? ভাই আমার কাছে বরাবরই আমি চেষ্টা করি হাই কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করতে। আমার কাছে হলিস্টাইন ফ্রিজিয়ামের বাচ্চাগুলো আছে, মুন্ডি আছে, আর একটা ছোট জার্সি আছে। এগুলো নিয়ে আমার কালেকশন। এগুলাই কালেকশন করছেন। তো এগুলা সর্বোচ্চ কত দাম থেকে সর্বনিম্ন কত দাম পর্যন্ত এবার রাখছেন? আমার কাছে 1,25,000 থেকে শুরু আছে ভাই। 1,25,000 থেকে শুরু রাখছেন, তাই তো? জি। আর আমার দর্শকেরই আপনার কাছে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে? অবশ্যই অবশ্যই, কোনো দর্শক যদি চাই সবথেকে ভালো হয় ওইটাই ভাই, খামারে যাবো দেখে শুনে নেওয়া ওরকমই ভালো হয়। জি জি জি। তো চলুন ভাই, কথা বাড়াবো না, আপনার বকনাগুলো আমার দর্শকদের দেখাবেন আর যেটা সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে তুলে ধরবেন। চলেন ভাই। আচ্ছা, বকনাগুলো দেখি। ভাই প্রথমে মাশাআল্লাহ একটা কিউট আমাদের সামনে বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন? এটা ভাই হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান। হলিস্টাইন ফ্রিজিয়ান। জি জি। বয়সটা কেমন আছে ভাই? এটা বয়স আপনার 13 মাস, রেডি বাচ্চা। 13 মাস রেডি বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা? 100% সুস্থ সবল আছে মাশাআল্লাহ। খাবার দাবার ঠিক মতো খাচ্ছে, দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন বকনাটা খুবই আপনার হেলদি। আর কোটটা দেখেন, বকনা তলাটা দেখাবেন একটু। তলাটা দেখেন, অনেক ঝুল আছে, অনেক ভালো। 4টা বাচ্চা এক জায়গায় আছে মাশাআল্লাহ। 4টা নিপল 4 জায়গায়। কোমরটা দেখেন খালি। সারা দিনের সাইড করে দর্শক দুই সাইড থেকে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ খুবই হাই পার্সেন্টের বাচ্চা। এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই? জি জি। সিরিয়ালে 1 নম্বর যদি বকনাটা আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছি ভাই 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ থাকবে? জি, হালকা সুযোগ আছে। হালকা কিছু দরদামের সুযোগ থাকবে। জি অবশ্যই। এটা ছিল সিরিয়ালে 1 নম্বর বাচ্চা। দর্শক দেখতে পাবেন সর্বোচ্চ কোয়ালিটি আছে। 1 নম্বরটা ছাইড করে দিই ভাই। 2 নম্বরটা দেখেন ভাই। সিরিয়ালের 2 নম্বর আমাদের সামনে আরেকটা চমৎকার বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন? এটাও ভাই হলিস্টাইন ফ্রিজিয়ান। এটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। যারা গরু চেনে ভাই তারা এই গরুটা সম্পর্কে বুঝবে। এই গরুটা দেখলে কোয়ালিটি, পার্সেন্ট কেমন কি। এটার বয়সটা কেমন আছে ভাই? এটাও ভাই রেডি বকনা, 13 মাস বয়স আছে। রেডি বকনা, সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা। মানে আমার কাছে যে বাচ্চাগুলো আছে ভাই সবগুলাই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের। জি, আর অনেক নিপলটা দেখবো সুস্থ সবল আছে। মাশাআল্লাহ। লিস্টটা দেখাই দেন। 4টা নিপল 4 জায়গায় আছে, খুবই ভালো নিপল। এটা ছিল সিরিয়ালের 2 নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই আজকে? এই বাচ্চাটার দামটা ভাই 1,17,000 টাকা। 1,17,000 টাকা দাম চাচ্ছেন। জি। দরদামের সুযোগ থাকবে? অবশ্যই অবশ্যই দরদামের সুযোগ থাকবে। 1,17,000 টাকা দাম চালেন একটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। আচ্ছা ভাইজান, 2 নম্বর বাচ্চাটা সাইড করি, 3 নম্বর বাচ্চাটা আমাদের দর্শকদের দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 3 আরেকটা কিউট চমৎকার বকনা বাচ্চা নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের একটু? এটা ভাই হলিস্টাইন ফ্রিজিয়ান রানী ব্রিডের বাচ্চা একটা। হলিস্টাইন ফ্রিজিয়ান রানী ব্রিডের বাচ্চা, সাদার অংশটা বেশি থাকার কারণে রানী বলি আমরা। মূলত জাত হলিস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন আছে? এটা ভাই হচ্ছে 10 মাস বয়স। 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা। মাশাআল্লাহ, চমৎকার একটা কোয়ালিটি। মাথা থেকে একবারে কোমর পর্যন্ত দেখেন, মাথাটা তুলে দিবেন এই সাইডে। চুল নাই দর্শক, এটা হলিস্টাইন ফ্রিজিয়ানের যে গুণগুলো থাকে সব গুণগুলো এই বাচ্চাটার মধ্যে আছে। যে হলিস্টাইন ফ্রিজিয়ান যে সিম্পটম থাকার দরকার, তলাটা দেখেন, 4টা বাচ্চা এক জায়গায় আছে, 4টা নিপল 4 জায়গায় আছে, লেজটা ছোট। মাশাআল্লাহ, অনেক কিউট একটা বাচ্চা ভাই। এগুলোতে সচরাচর প্রথম দিনে কেমন দুধের সম্ভাবনা আছে ভাই? এগুলো ভাই হলিস্টাইন ফ্রিজিয়ান যদি সচরাচর ভালো হয়, মানে 20 প্লাস হয়। মাশাআল্লাহ, পরিচর্যা করা যায় গরুগুলো। জি জি জি। তো সিরিয়ালের 3 নম্বরে বকনা বাচ্চাটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটা দাম চাই ভাই 1,03,000 টাকা। 1,03,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ থাকবে? অবশ্যই হালকা কিছু সুযোগ আছে। এটা ছিল সিরিয়ালের 3 নম্বর বকনা বাচ্চা। দর্শক
একটু দেখা দিয়ে আপনাদেরকে 3 নম্বর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। এটা সাইড করে দিবে 3 নম্বরটা 4 নম্বরটা 10 টাকা। সিরিয়ালের 4 নম্বর আরেকটা কিউট বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। বাংলাদেশে মানে যতটুকু পার্সেন্টের বাচ্চাগুলো আছে তার মধ্যে এই বাচ্চাটা একটা ভাই, মানে যারা গরু চেনে তাদেরকে কিছু বোঝা যায় না। এখন আমার গরু হচ্ছে ভালো না, আমি যদি সেখানে দিয়ে মিষ্টি করে কথা বলি লাভ আছে? মিষ্টি করে তো কোনো লাভ নাই। দর্শকেরা এখন গরু খুব ভালো চেনে, দর্শকেরা গরু চেনে, গরু দেখলে বুঝতে পারেন। তলাটা দেখাই দেন, আরে তলাটার সাইজ দেখেন মাশাআল্লাহ। 4টা নিপল 4 জায়গায় আছে, দেখছে দর্শক দেখছে, একটু সাইড করে দিবেন। মাথাতে দেখেন, মাথার ঝুঁটিটা দেখেন। এটা ছিল সিরিয়ালের 4 নম্বর বকনা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 4 নম্বর বকনা বাচ্চাটা। এটার বয়সটা কেমন বললেন ভাই? এটা ভাই 12 মাস বয়স। 12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, 100% সুস্থ সবল আছে ভাই। তো এই সিরিয়ালের 4 নম্বর বকনাটার দাম চাচ্ছেন কেমন? এটা ভাই 1,15,000 টাকা। 1,15,000 টাকা সিরিয়ালের 4 নম্বর বকনাটার দাম চাচ্ছেন, দরদামের সুযোগ থাকবে। এখানে অল্প কিছু আইডি দরদাম করতে প্রতিটা গরুতেই অল্প কিছু দরদামের সুযোগ এখন একদমে তো বিক্রি হয় না। বাচ্চাগুলো খুবই হাই পার্সেন্টের, হাই কোয়ালিটি। যে বাচ্চাগুলো দেখছি সবই একটা 5% বাচ্চা আমার কাছে। সেই কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি নিচে সিরিয়ালে 5 নম্বর মাশাআল্লাহ একটা চমৎকার বকনা নিয়ে আসছেন আমাদের সামনে। এটা কি জাতের একটু বলবেন? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। এটা একটা ডানু কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে বাচ্চা, বাচ্চাটা। কোয়ালিটি পার্সেন্ট। বয়সটা কেমন আছে ভাই? ভাই 12 মাস বয়স এটা। 12 মাস। জি। এগুলো হিটে আসে কত মাস বয়সে আসবে? আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতগুলো যে ভালো মতো পরিচর্যা করা যায় ওগুলা থেকে 14 থেকে 15 মাসে হিটে চলে আসবে। 14 থেকে 15 মাস। জি। কোনাটা একটু দেখাবেন। দেখেন মাশাআল্লাহ 4টা নিপল 4 জায়গাতে আছে, খুবই ভালো মনে হলো। গরুর মাজা থেকে শুরু করে গরুর বডি কোয়ালিটি, গলা, মাথা সম্পূর্ণ সুস্থ সবল খাবার দাবার খাচ্ছে তো ভাই? জি জি সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা খাবার দাবার খাচ্ছে। এটা ছিল সিরিয়ালের 5 নম্বর বকনা বাচ্চা। জি। এই 5 নম্বর বকনা বাচ্চা যদি আমার কোনো দর্শক ভাই পছন্দ হয় সেই ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই? এটা ভাই 1,12,000 টাকা চাওয়া হচ্ছে, এখন হালকা কিছু দরদামের সুযোগ আছে। সিরিয়াল নাম্বার 6 ভাই। মাশাআল্লাহ আরেকটা কিউট বকনা নিয়ে আসছেন আমাদের মাঝে। কি জাতের একটু বলবেন? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বডিটা দেখেন, এই গরুগুলো ডাবল বডির বাচ্চা একটা। এটা ডাবল বডির বাচ্চা মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। ওর মাথাটা দেখেন ঝুল নাই, গলাটা কত চিকন, হাত পা 4টা দেখেন, পাওটা 4টা পায়ের খুবই সাদা। নিপেলটা একটু দেখাবেন। এই যে দেখেন এই ফল ভাই। নিপেলের 4 জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন এই সাইড থেকে। এটা ছিল সিরিয়ালের 6 নম্বর বকনা বাচ্চা। 6 নম্বর বকনা বাচ্চাটা যদি আমার কোনো দর্শক দাম চাচ্ছি ভাই 97,000 টাকা। 97,000 টাকা দাম চাচ্ছেন? জি। দরদামের সুযোগ থাকবে? অবশ্যই প্রতিটা গরুতে হালকা কিছু সুযোগ থাকবে। এটা সাইড করে দিই ভাই। 6 নম্বরটা 7 নম্বর গরুটা আমার দর্শকদের দেখায়। সিরিয়াল নাম্বার 7 ভাই। দেখতে পাচ্ছি এটা কি জাতের একটু বলুন? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন আছে? 10 মাস। সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা। সম্পূর্ণ সুস্থ সবল। ওর মাথা থেকে দেখেন, মাথাটা, কানটা, গলাটা মাশাআল্লাহ। দেখাবো দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা। মানে এখন দর্শক তারা দেখলেই বুঝে যাচ্ছে না, তারা এখন অনেকই অভিজ্ঞ হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক কিউট একটা বকনা বাচ্চা। এর বয়সটা কত বললেন? এটা 10 মাস। 10 মাস। সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা। এই 7 নম্বর বকনাটার দাম চাচ্ছেন কেমন? এটার দাম চাচ্ছি ভাই 95,000 টাকা। নিপলটা দেখতে পাচ্ছেন দর্শক। 95,000 টাকা দাম চাইলেন। জি। দরদামের সুযোগ থাকবে? হালকা কিছু সম্মানী খাতে রেখে সুযোগ থাকবে। হালকা কিছু দরদামের সুযোগ থাকবে। 95,000 টাকা দাম চাচ্ছেন বকনাটা, তাই তো? জি। আচ্ছা ঠিক আছে ভাই, 7 নম্বর বকনাটা সাইড করে দিয়ে 8 নম্বর ভাই। 8 নম্বর বকনা বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক কিউট একটা বকনা বাচ্চা। এটা কি জাতের একটু বলবেন? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান রানি ব্রিডের বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান রানি ব্রিডের বাচ্চা। বাচ্চার মাথা থেকে একবারে পা পর্যন্ত দেখেন, মাশাআল্লাহ। বাচ্চার কোয়ালিটি, পার্সেন্ট খুবই গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা, খুবই কিউট। এটার বয়সটা কেমন আছে ভাই? এটা ভাই 11 মাস প্লাস আছে। 11 মাস প্লাস। সম্পূর্ণ সুস্থ সবল। জি। সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা দর্শক
দেখতে পাচ্ছেন কত কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চার মাজাটা দেখেন, তলাটা দেখেন, এটা দেখাবেন একটু। নিপুলো চারটা চার জায়গায় আছে, হ্যাঁ দেন তলাটা। নিপুল 4 জায়গা আছে। জি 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 দর্শক দেখতে পেলেন, 4টা নিপুল 4 জায়গা আছে। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই? এটার দাম চাচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা দাম চাচ্ছেন, তাই তো? দরদামের সুযোগ থাকবে? অবশ্যই হালকা কিছু সুযোগ আছে, দরদামের সুযোগ থাকবে। তো চলুন ভাই পাশের গরুটা দেখি। সিরিয়ালে 8 দর্শকে দেখালেন, সিরিয়ালের 9 নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই। এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কিন্তু মুন্ডি বাচ্চা। মাথাটা দেখেন, ফ্রিজিয়ান জাত মুন্ডি বাচ্চা, তাই তো? অনেক মুন্ডি আছে হিট দিয়া ছোট থেকে ওরকম না, এটা হচ্ছে জন্ম থেকেই মুন্ডি। একটা হাই পার্সেন্টের মুন্ডের ঝুটিটা দেখেন, সিং উঠবে না তো? না এর জীবন উঠলেও সিং উঠবে না, জীবন গেলেও সিং উঠবে না। মাশাআল্লাহ দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন। এটা বয়সটা কেমন আছে ভাই? এটা ভাই 12 মাস প্লাস। 12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল। বাচ্চাটার হাইট বডি টোটাল দেখা যান, বাচ্চাটা কত বড় হবে। মাশাআল্লাহ একটা ডাবল বডির গরু। আমার ক্যামেরাতে দেখাতে একটু সমস্যা হচ্ছে, এত বড় গরুটা খুবই ভালো মানের। তলাটা দেখেন, তলাটা একটু দেখান আমার দর্শকদের। মাশাআল্লাহ 4টা নিপুল 4 জায়গায় আছে দর্শক দেখতে পেলেন। পা চারটা দেখেন কত লম্বা এগুলো। জি জি জি। বয়সটা কত বললেন? 12 প্লাস। 12 প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল গরুটা। এই মুন্ডিটার দাম চাচ্ছেন কেমন ভাই? এটার দাম চাচ্ছি ভাই 1,25,000 টাকা। 1,25,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ থাকবে? থাকবে হালকা কিছু সম্মানী খাতে সুযোগ থাকবে। হালকা কিছু মুন্ডি গরুতে দরদামের সুযোগ থাকবে। এটা ছিল সিরিয়ালের 9 নম্বর একটা মুন্ডি বকনা বাচ্চা। জি। তো চলুন ভাই সিরিয়াল 10 নম্বর গরুটা আমার দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার 10 ভাই, আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের একটু বলুন? জি ভাই, সবগুলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখালাম, এটা একটা আনকমন দেখালাম, এটা একটা জার্সি। এর কোয়ালিটি মান ভাই দর্শক দেখলে বুঝতে পারবে, অনেক হেলদি সুস্থ সবল একটা মাশাআল্লাহ খুবই ভালো মানের একটা জার্সি বকনা হচ্ছে। তলাটা একটু দেখাবো। তলাটা ভাই দেখেন, তাহলে দর্শক বুঝতে পারবে কি জন্য এতগুলো কথা বলছি। তলাটা দেখেন তো, বাচ্চাটা দেখেন, এই যে অবস্থা এখন। খুবই যে ভালো তলা হয়েছে ভাই, মানে এইটুকু বাচ্চার জার্সি বাচ্চার যেরকম তলা আমার মনে হয় কেউ দেখাতে পারবি ভাই। জি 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 মাথাটা তুলে দিবেন। এটা বয়সটা কেমন ভাই? মাথার কান টান সব দেখেন। এটার ভাই বয়স হচ্ছে 7 মাস প্লাস হয়েছে ভাই। 7 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল। পায়ের খুর পর্যন্ত লালের। মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল গরুটা। জার্সির যে নিচে যে বাদামি ব্রাউন কালারের একটা স্ট্রিপ থাকে, ওইটা কিন্তু দেখেন। মাশাআল্লাহ জার্সি গরুটা। তো এটা ছিল 10 নম্বরে শেষ পর্যায়ে গরুটা। জি জি। এই জার্সি বকনাটার দাম চাচ্ছেন কেমন? এটা ভাই 82,000 টাকা দাম চা। কোনো ভাই যদি নাই বাংলাদেশে যে পান্তালি গাড়ি ভাড়া তার জন্য আমি ফ্রি দেবো। 82,000 টাকা দাম চাচ্ছেন, যে পান্তে যাবে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। জি আচ্ছা ঠিক আছে ভাই, আজকে থেকে এই পর্যন্তই ভাই। ভাই অনেকগুলো তো বকনা দেখলাম, এই বকনাগুলো যদি আমার দর্শকরা আপনার থেকে নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে? জি ভাই, আমার নাম্বার হচ্ছে 01765180020, আর ঠিকানাটা তো আগেই বলছি। আপনার ঠিকানায় আসে নাম্বারে ফোন দিলেই তো পাবে, তাই? জি জি জি। দেশের যে কোনো প্রান্ত থেকে ভাই বাসে হোক ট্রেনে হোক, ট্রেনে আসলে ঈশ্বরদী স্টেশনে নামতে পারবে, বাসে হলে দাসুরিয়া ঈশ্বরদী নামতে পারবে, সেখান থেকে আমি নিয়ে আসতে পারবো। আর টাকা পয়সা লেনদেনটা কিভাবে করেন? লেনদেন ভাই এখন যদি গরু চয়েস করলো, ধরেন কিছু টাকা বায়না দিয়ে তারপর ব্যাংকে লাগাই দিল বা বিকাশে লাগাই দিল, গরু পাঠাই দেবো এখানে। আর আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা? থাকা খাওয়ার টোটাল ব্যবস্থা। একটা লোক এসে যদি থাকা খাওয়ার পর গরু পছন্দ যদি নাও করে, তার কোনো সমস্যা নাই, টোটাল যে কদিন থাকবে টোটাল ড্রাইভার আমার। জি জি ভাই। আর এই গরুগুলো দেখে অনেকে গরু কিনতে উদ্বুদ্ধ হবে, গরু কিনতে খামার শুরু করবে। তো নতুন উদ্যোক্তা যদি কিছু বলতে চান বলতে পারেন। এখন গরু কিনতে ভাই, গরু মানে এর মধ্যে অনেক দালাল চক্র আছে ভাই, যারা হচ্ছে ধরেন একটা গরু দেখায় এরকম কোনো ইয়ে নাই। তারপর হচ্ছে আপনার গরু ধরেন, আমার গরু যদি ভালো হয় আমার অত কিছু বলা লাগে না ভাই। অনেক লোক আছে ভাই নিহারি গরু এসে ভাই এই গরুর এই হ্যান ত্যান নানান কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করে, মানে সেকেন্ড দিয়ে কথা দিয়ে মিষ্টি করে রেখে দেয়। এখন দর্শক তো ওইটা বোঝে না, যারা নতুন খাবার তারা তো অত কিছু জানবেন না যে এটা কেমন কি। এখন গরু আমার মেন কথা হচ্ছে গরু খামারে আসবে, দেখে শুনে তারপর নেবে। তারপর ধরেন এক রকম দালাল চক্র আছে কমেন্ট বক্সে, তারা ধরুন আমার গরু হচ্ছে 1,25,000 টাকা আমি দাম চাইলাম, তারা এসে কয় ভাই আমার কাছে 70,000 টাকা এই গরু আছে। এখন দর্শকদের বিভ্রান্তি সরাই, তখন দর্শকরা আর কি ওর কমেন্টে ফলো করে ওখানে যোগাযোগ করতে চাই। এরকম অনেক দালাল চক্র আছে ভাই। তো অবশ্যই যেখানে গরু কিনবে দর্শকেরা দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করাটাই নেওয়াটাই উত্তম, তাই তো? জি জি। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য, আর কষ্ট করে আপনার এতগুলো গরু দেখানোর জন্য। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।